কখনো কি শুনেছেন কাছের বৃষ্টি হয় যেটার গতি বাতাসের চেয়েও বেশি? কি শুনতে একটু অদ্ভুত লাগছে তো? তবে গ্রহটির নাম HD189733b। গবেষকদের মতে এটি পৃথিবী থেকে অনেক দূরে অবস্থিত এক বিশাল গ্যাসীয় গ্রহ। বিজ্ঞানীদের ধারণা এই বায়ুমণ্ডলে রয়েছে সূক্ষ্ম সিলিকেট কণা যা কাচের মতো আচরণ করে, আর এখান থেকে শুরু হয় দুঃস্বপ্নের মতো অংশ। এবং এই কণাগুলো প্রবল বাতাসে এমন গতিতে ওড়ে যা বাতাস ও শব্দের গতির চেয়েও বেশি। অর্থাৎ এখানে বৃষ্টি হলে পৃথিবীর মতো জলের বৃষ্টি নয়, বরং কাচের সূক্ষ্ম কণার মতো বৃষ্টি হয়। ভাবতে পারছেন? এমন এক গ্রহ যেখানকার বৃষ্টি সবচেয়ে ভয়ঙ্কর জিনিস।